সেই হর্ন বাজানো হয়তো আমার এটা ওইটা সিট খুলে তো না খোলা পর্যন্ত স্টার্ট দিতে পারে না হর্নটা। সিটের নিচে যে ডিভাইসটা দিয়ে আছে হাত দিয়ে সাথে সাথে বাইজে উঠছে ওইটা খুলিয়ে স্টার্ট দিলে ওখানে খুলিয়ে দিতে হবে। আজ দেখেন বিরাট শব্দ একবার দেখে আসা ভালো যাবো। আল্লাহ খুব ভালো গেল কিন্তু কাকা ভালো তোমার ছেলে তো আছে না ও বাড়ি কিনেছে না বাজারে চলে না কথাটা আমি বলছি দাদা হয়তো বলে করছে না ওর হিসাব আলাদা বসে আসবে সকালে আবার না মারামারি করলি প্রণামকার মাইরে দিচ্ছি দিদি তা করতে আমি করবো বলছেন মাপসা দিলে আমি যাবো কিন্তু মাইরে এসে যাক তো মাই খাবি না